ওয়েলকাম টু ইজি রান্নাবিডি। হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সিম্পল এবং খুব ইজি একটা রেসিপি, সেটা হলো ওটস অমলেট। এখানে আমি 100 গ্রামের মতো ওটস নিয়েছি আর নিয়েছি 1 কাপ পরিমাণ গরম পানি। আমি অল্প অল্প করে গরম পানি দিয়ে ওটসগুলো মিশিয়ে নিচ্ছি। আমি সবগুলো পানি ঢেলে দিলাম। এখন সুন্দর করে মিশিয়ে নিব, তারপর 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এতে করে ওটসগুলো সুন্দর নরম হয়ে যাবে। এখন আমি অ্যাড করছি অল্প একটু লবণ, আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি লবণ দিয়ে। অ্যাড করছি আধা কাপ পরিমাণ সেদ্ধ করা পিঁ বা মটরশুঁটি, দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি ছোট ছোট করে কেটে রেখেছি। দুটো পেঁয়াজ ছোট ছোট কুচি কুচি করে কেটে রেখেছি। আর দিয়ে দিচ্ছি 2টা টমেটো, এটাও আমি একদমই ছোট ছোট করে কেটে রেখেছি। এখন সবগুলো ইনগ্রেডিয়েন্টস আমি ভালো করে মিশিয়ে নিব। আমি সবগুলো ইনগ্রেডিয়েন্টস এখন ভালো করে মিশিয়ে নিয়েছি, কিন্তু মিশাতে পারছি না, পাত্রটা ছোট হয়ে গেছে। এখন আমি আরেকটু বড় পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি, তারপর ভালো করে মিক্স করে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি ডিমের সাদা অংশ। এখানে আমি 2টা ডিম নিয়েছি, কুসুমগুলো আলাদা করে রেখেছি আর সাদাগুলো এর সাথে মিশিয়ে দিচ্ছি। এখন আমি সবগুলো ভালো করে মিশিয়ে নিব। ফাইনালি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এদিকে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটাকে গরম হতে দিয়েছি। প্যানটা গরমও হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেব অল্প একটু বাটার। আমি বাটার ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এখানে আপনারা তেল, ঘি, বাটার আপনাদের পছন্দ মতো যে কোনো অয়েল ইউজ করতে পারেন। এখন আমি মিশ্রণটি এখানে ঢেলে দিচ্ছি, তারপর সুন্দর করে সমান করে দিব। এটা খুব সুন্দর এবং হেলদি একটা রেসিপি। যারা ডায়েট করতে চান আপনাদের জন্য এই রেসিপিটা খুব পারফেক্ট আছে। এটা আপনি অল্প সময়ে খুব দ্রুত ব্রেকফাস্ট, ইভিনিং টাইম, টি টাইম যে কোনো সময় আপনি এটা করে খেতে পারবেন। এখন আমি যে কুসুমগুলো আলাদা করে রেখেছিলাম এটা এখন উপরে দিয়ে দিচ্ছি। এটা আপনারা ওটসের সাথে মিশিয়েও দিতে পারেন। আমি আলাদা করে উপরে দিয়ে দিচ্ছি জাস্ট সৌন্দর্যের জন্য। আমরা গৃহিণী যারা আছি সব সময় ইজি অ্যান্ড কুইক টিফিন সব সময় খুঁজে থাকি, সেটার মধ্যে এটা খুব পারফেক্ট একটা ইজি অ্যান্ড কুইক টিফিন। আপনি অল্প সময় খুব দ্রুত এটা বানিয়ে নিতে পারেন। এখন এটা আমি ঢেকে দিচ্ছি আর দেখে নিচ্ছি ঢাকনা উঠে হয়েছে কিনা। ডিমগুলো যখন এরকম ইয়েলো কালার হয়ে যাবে আপনার বুঝতে হবে এটা হয়ে গেছে। আর একটা প্লেট দিয়ে আমি এটা উল্টে নিয়েছি, উল্টে আরেক সাইড ভেজে নেব ভালো করে। এই রেসিপিটা করতে আমার 10 মিনিট লেগেছে। এখন বুঝেন কত ইজি অ্যান্ড কুইক এই ব্রেকফাস্টটা আমি করেছি। এখন আমার এটা হয়ে গেছে, উঠিয়ে নেব একটা টিস্যু পেপারের উপর। আজকে আমার রেসিপিটা কেমন লেগেছে সবাই লাইক কমেন্টস করে জানাবেন। আজ এখানেই রাখছি, আবার হাজির হব নেক্সট টাইম নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। থ্যাংক ইউ ফর ওয়াচিং। প্লিজ লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব।